হ্যালো বন্ধুরা, আমি একটি ইউনিক স্টাইলের রান্না নিয়ে এসেছি আজকে। পাহাড়ি বাঁশের কুড়ুল, মুলি বাঁশের কুড়ুল হতে হবে, বাজার থেকে আনবে। এটাকে এনে ভালো করে দিয়ে পুরো ভিতরটা এইভাবে ভেতরটা ক্লিন করে নেবে। ক্লিন করে এটাকে মাংস কষিয়ে রান্না করবে, ছোটো করে এটার ভিতরে পুরাটা ভরে নেবে। দিয়ে নিয়ে সুজি ময়দা দিয়ে বাটটা করবে, মেখে নেবে। মেখে তারপরে রান্না করবে। খুব সুন্দর রান্না, খেতে ভালো লাগবে আশা করি। কিন্তু ৬-৭টা সিটি দিয়ে ভালো করে সিদ্ধ করে নিতে হবে, ভাজতে হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে আগামী কিছুদিনের ভিতরে আমি আপলোড দিচ্ছি। আমার পেজটাকে তোমরা ফলো করো। সম্পূর্ণ ভিডিওটা আমি হিন্দি এবং বাংলা স্পেলিং করছি। রান্নাটা কীভাবে করেছি দেখতে পারবে। আমি এখানে ছোটো করে দেখিয়েছি। ধন্যবাদ, সবাই পাশে থাকবে, পেজটিকে ফলো করবে।